عباد اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. مومنو اگر بچنا چاہو نار سقر سے سینے کی نگینے پھینک دو نام محمد. اللہم صلی علی مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. شمس الفاظ حضرت حافظ علاء الدین صاحب رحمت اللہ علیہ شہ لگار امت مرحومہ رسل ثواب احمدیہ سنیہ ویزیہ بیرگی بازار مدرسہ بشری کاظم شان واز محفل محترم سمانت صدر اجلاس قاضی مولانا عبد الرحمن صدیقی صاحب دامت برکاتہم العالیہ صاحب زدہ سنگرامی بارک اللہ فی حیاتہ و صحتہ شہ سبھاپتی جناب محمد تراب علی صاحب امر پران پریو نہایت قابل احترام واجب الاحترام حضرت صاحب زدہ فلتولی شیخ الحدیث حضرت شاہ جلال دار السنہ یعقوبیہ کامل مدرسہ سبحانی گت سلیٹ امر نہایت قابل احترام واجب الاحترام حضرت علامہ مفتی عثمان غنی صالحی صاحب دامت برکاتکم بارک اللہ فی آیاتہ و صحتہ پران پریو استاد سمت اللہ نہایت قابل احترام حضرت علامہ سراج الاسلام فاروقی صاحب مدظ اللہ العالی بارک اللہ فی حیاتہ و صحتہ محفل اپستید ببار بشی مربیان اکرام اساتذہ اکرام طلبہ اعظام جبوخ بائی خل پردہ نشین پردہ وستن رتو معبون خل تمام سامعین سامعات مسلمین مسلمات مؤمنین مؤمنات مہان رب العالمین اور دربارو امرہ حافظ الحفاظ الحفیظ حفاظ الحفیظ حضرت علاء الدین صاحب رحمت اللہ علیہ شرم شباد سریتی چاروں نشب احمدیہ سنیہ مدرسر برشوری قزم الشان مبارک از محفل حضری لیتن پرسی مہان رب العالمین اور دربار امرہ شکریہ دا غری الحمدللہ مہان رب العالمین اور دربار و آسکر امر الحاضری اے محفیل کمیٹی محفیل بستبان کمیٹی حفیظ سب شخو اساتذہ اکرام طلبہ اعظام شخو علاقہ وشی فتیخر محنت مشکت شب کچھو اللہ رب العزت اور دربار زنو قبول ہوئے شہیمور میں امر اللہ رب العزت اور دربار قبول ہوئے تر لگن اخبار اچھرن خوری اللہم آمین. امی جا آیت کریمہ تلاوت کرسی اتی بور بے افنا رہا یہ آیت شمکور کے انہیں خالو چونہ سن چوئن کولبر آلو چونہ سیلیٹ دلار منگلادیشور سیلیٹ دلار تنتتب کے کولبر واز گورا ایچا کنو بستہ تے مانیا نماز آئینا کولبر زترخم اور چرچا آسے اتو شدل لگین پرائے سیلیٹور گرامان چلتا کلو یا پرتن تو انچلو رانا چکنا چھے سیلیٹ شہر اور عداتی کتار بزرگان اکرام مدرسہ بیبین نو خانکر محفیل بزرگان اکرام محفیل موجود امی ایک سٹو مانوش مسافیری شبے کول شمپور کے آیات اور واز برا مردر شمبب نائزہ تو زبان تکی آیات کری میں ہوتا تو چرن ہوئیس موضوع اشل امار اسکر ای بیشوی آلو چونا خوروار ادیش و حسین لیا خوٹا مدرسہ ایبوں مدرسہ شمپور کی تو افنارا محبین خل دیکھیا مدرسہ درودی مانوش دیکھیا آیت کریمہ
তিলাওয়াত করছি, আল্লাহকে আমারে তৌফিক দিতে ও মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব শারায়েখ কা পর আল্লাহুম্মা আমীন। মুআজ্জাজ হাজিরিন, প্রারম্ভে দুই একটা কথা না কইলে সুযোগ করা যায় না, ওয়াজ করতে হইলে প্রারম্ভে দুই এক কথা খোয়ার পরে এর পরে ওয়াজও যাবা লাগে। আমি আসাম থাকি আইসি হিসাবে আমি আমার নিজে আনন্দিত যে সিলেটি ভাষাবাসী এক মাহফিলও যে আমি আইসি, অন্তত পক্ষে আমার বাসা থেকে আপনারা দুঃখ পাইতে না, যেহেতু আমিও সিলেটি আপনারাও সিলেটি। শুক্রিয়া আদা করি আলহামদুলিল্লাহ, সিলেটি ভাষাভাষী সকল যে যেখানে বসবাস করি আমরা, আর কোনো ডেভেলপ করি না আমরা, আর সিলেটি ভাষাটাও আমরা সব প্রিয় সব সময় আলোচনা করতাম। সাই এখান তো বড় মজলিসও গেলে আমরা সিলেটি ভাষায় দুই এক কথা না কইলে আমরা শান্তি পাই না, সেই হিসাবে আমরা আপনারা শুনলে খুশি হইবা এতদ অঞ্চলের বিখ্যাত আলিমের দিন হজরত বুরকির মুহাদ্দিস সাহেব হুজুর, আমি এক মাহফিল দাওয়াত করিয়া নিছিলাম, জীবনের প্রথম তাইন ভারত পদার্পণ করছিলাম, তো তাইন গিয়া দেখছইন এবং মাহফিলর পরিবেশ দেখিয়া নিজে এহসাস করিয়া কইলা যে সিলেট ভাষা যে এত বিস্তৃত, কই আসাম আর কই উত্তর পূর্বাঞ্চলর এক বাংলাদেশের মতো আরো এক দেশ, এখানে সিলেটি ভাষাভাষী অত সব মানুষ আলহামদুলিল্লাহ। আল্লামা সালিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তানে গরিকে রহমত করুক, আল্লাহুম্মা আমিন। দুরুদ শরীফ সংক্রান্ত বিষয়ে আপনারা খিদমত আমি দুই একটা কথা কইতাম সেয়ার, যে দুরুদ শরীফ সম্পর্কিত যে আয়াতে কারিমা তিলাওয়াত করছি সাথে সাথে আপনারা দুরুদ শরীফ শুরু করছেন, আহলে বাংলাদেশ আহলে ইসলামর ইসলামর আলোয় আলোকিত জমিন সুলতানে সিলেট শাহজালাল মজরদে এমনি রহমতুল্লাহ আলাইহির প্রথম পদদুলিতে দৈন্য আপনারা, এর পরে আমরা আসাম বা পূর্বাঞ্চলের মানুষ মুসলমান হইছি, সুবহানাল্লাহ। তার কারণে আপনারা কোরআন শরীফের হুকুম এবং হুকুমরে তামিল করা আমরা চাইতে আপনারা বেশি বালা জানেন, আসাম প্রদেশের মুসলমান থাকিন আপনারা বেশি বালা জানেন। কোরআন শরীফের আয়াত দুরুদ শরীফের হুকুম আইছে আর আপনারা সাথে সাথে লেহেন দিয়া দুরুদ শরীফ আরম্ভ করছেন, সুবহানাল্লাহ। অথচ যে দুরুদ শরীফ বুখারী শরীফও আছে, হুজুর নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সালাতু ওয়া সালামে যে দুরুদ শরীফের তালিম তরবিয়ত দিয়া গেছেন সেই দুরুদ শরীফ আমরা পড়ছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাহাবা কেরাম বৈঠক হোক, দুরুদ শরীফ সংক্রান্ত হুকুম রায়াত নাজিল হইল, আল্লাহর হাবিবে ফরমান আমার উপরে দুরুদ শরীফ পড়তে লাগবো, সাহাবায়ে কেরাম দুরুদ শরীফ আমার উপরে পড়ো, সাহাবায়ে কেরামে দুরুদ শরীফ শুরু করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ। গ্রামার অনুযায়ী দুরুদ শরীফ তারার আদায় করা হয়েছে, আল্লাহর হুকুম নবীর উপরে দুরুদ ভরা, সাহাবায়ে কেরামে নবীর উপরে দুরুদ ভরেন, নবীর উপরে কেবলমাত্র দুরুদ শরীফ পড়া হইতো, আল্লাহর হুকুম সাহাবায়ে কেরামে নবীর উপরে দুরুদ পড়েন। আবার আল্লাহর হাবিবের চেহারা মুবারক বেজার হই যায়, হুজুরের চেহারা পরিবর্তন, সাহাবায়ে কেরামের আকীদত হুজুরের চেহারার মধ্যে পরিবর্তন দেখা মাত্র সাহাবায়ে কেরামে মাফি চাইতা হইতা, আমরা আল্লাহ আল্লাহর রসুলের গুসা থাকি ফানা সাইয়ার বেয়াদবি হইছে, ইয়া রসুল আল্লাহ দুরুদ শরীফ কিলা পড়া লাগে আমরা জানি না, আপনি আগে আমরা রে দুরুদ শরীফ শিখাইয়া দেন, এর বাদে আমরা পড়িমু, সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়া হন জানি, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের আকীদত হুজুরের চেহারার মাঝে ইশারা তবদিলি বা পরিবর্তন দেখলে তারা সালেন্ডার হইন, মাফি চাইলেন। আমরা আর সাহাবায়ে কেরামে রাইত আর দিন বেশ কম, আমরার মাঝে অনেকে মারাত্মক ভুল করি, এর বাদেও মাথা ভাতিয়া স্বীকার করি না, আমরা নত হইতাম নাই, আমরা চেষ্টা করি যে আমরা হকর উপরে আসি মনে করি, ভুলের উপরে থাকিয়াও আমরা স্বীকার করি না যে আমার হয়তো ভুল হইছে, এইটা তানটা শুদ্ধ আমি মানিয়া নেই। এই ধরনের আকিদা আসাম সহ ভারত উপমহাদেশের মাঝে অনেক আকিদা আছে, ভুল পথে পরিচালিত অনেক দল আছে, অনেক আকাইদ আছে, কিন্তু মানুষের শুদ্ধটা ওয়াজের মাধ্যমে কিতাবের মাধ্যমে শোনা বাদেও তো বা করে না, মাফি চায় না,
ভুল পথে পরিচালিত, তার সারা জীবন ও রাস্তার উপরে থাকে, কিন্তু মানুষটায় চায় না জীবনে একবার তাও যে আমি ভুল পথ ত্যাগ করিয়া আমি সঠিক পথে একবার আই, কারণ আমার আসল ঠিকানা জাহান্নাম নয়, আমি উম্মতে মুহাম্মদী, আমার আসল ঠিকানা হইতে লাগবো জান্নাত। হাজিরিনে কেরাম, আমার মতো ইলা অনেক মানুষ আছে যারা ভুল করে এবং ভুল ফতোয়ার উপরে ইস্তেকামত তাকে ডুলাডুলি করে না, মনে মনে ধারণা করে আমি যেটা কইছি উচ্চারণ করছি ওটাও সঠিক, নাউজুবিল্লাহ কই। সাহাবায়ে কেরাম আকীদত হুজুরের চেহারা মুবারক বেজার দেখিয়া সাহাবায়ে কেরামে সিলেন্ডার হইন আত্মসমর্পণ। সাহাবায়ে কেরামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ দুরূদ শরীফ কিলা ফলা লাগে আপনি আমরারে শিখাইয়া দেন। হুজুরের দুরূদ শরীফ শিখাইয়া দেন, ওভাবে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি, সুবহানাল্লাহ কই। সাহাবায়ে কেরামের দুরূদর মাঝে ওয়া আলা আলি নাই, আল্লাহর হুকুমের মাঝে আলি পুরাইবার কথা সংযোজন করবার মতো এড করবার লাগি আল্লাহ হুকুমের মাঝে কিচ্ছু নাই, আল্লাহর হুকুমের মাঝে কেবলমাত্র আমার নবীর উপরে দুরুদ পড়ো। সাহাবায়ে কেরামে জেলা হুকুমলা তাহমিল করেন, আবার হুজুর বেজার, হুজুরে এড করেন, সংযুক্ত করেন, সংযোজন করেন, কোন তোমরা আমার উপরে একা দুরুদ শরীফ পড়লে সেই দুরুদ শরীফ আসমান পর্যন্ত পৌঁছিত নাই, আসমান আর জমিনের মাঝখানে থাকবো, ঘুরাঘুরি করবো। সাহাবায়ে কেরাম রে শিখাইয়া দেন, কইন আমার উপরে দুরুদ পড়তে হইলে আমার আহলে বয়াত, আমার খানদান, আমার সৈয়দ হল, আমার সাদাত হল, আমার পরিবার দে দুরুদ শরীফের মাঝে শরিক রাখা লাগবো। আওয়াজ দিয়া কইন না, সুবহানাল্লাহ। হুজুর সারে আলাইহিস সালাতু ওয়াস সালাম এর একটা দলিল, দুরুদ শরীফের মতো মকবুল ইবাদতের মাঝে আহলে বয়তরে সংযোজন করেন। হুজুর সারে আলাইহিস সালাতু ওয়াস সালাম, হুজুরের কাছে খবর আইল জিব্রিল আমিন আইয়া নিষেধ জানান, হুজুর হুদুদে হরমের ভিতরে একটা গাছ পর্যন্ত কোনো মানুষে সিঁড়িয়া নিতে পারত না, নিষেধ। গাছে তসবি পড়ে তহমিদ তহলিল আদায় করে গাছের পাতা সিঁড়িয়া নেওয়া সম্ভব নয়, এহরাম অবস্থায় মশা মাছি পোকা মাকড় কিচ্ছু মারা যায় না, হারাম। হুদুদে হরমের ভিতরে নিষেধ, গাছপালা গাছের পাতা সিঁড়িয়া নেওয়া যায় না, কাটিয়া নেওয়া যায় না। হুজুর সারে আলাইহিস সালাম হুজুরের খেদমত সাহাবায়ে কেরামে আইয়া আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরার মাঝে অনেক গরিব মানুষ মারা যায় যারা রে কাফন দেওয়ার মতো কোনো কাফনের ব্যবস্থা আমরা করতাম পারি না, হরম শরীফের এরিয়ার ভিতরে একটা গাছ আছে যে গাছের নাম ইজখির, সেই ইজখিরের পাতা দিয়ে আমরা মাইয়িত হলরে কাফনের মতো বেতিয়া কবরস্থ করি, হুজুর আল্লাহ নিষেধ করছেন, আমরা হরমর এরিয়ার ভিতরে থাকি কোনো গাছের পাতা ছিড়িতাম না, কাটতাম না, হুজুর আমরার গরিব মানুষ মারা গেলে কাফনের বদলা ও গাছের পাতাটা নেওয়া লাগবো। হুজুর সারে আলাইহিস সালাতু ওয়াস সালামে পারমিশন দেন, হুদুদে হরমর এরিয়ার ভিতরে কোনো গাছপালা কোনো একটা পাতা খাটিয়া নেওয়া যায় যইত না, ইল্লা লিজকির, একমাত্র আমি নবীয়ে পারমিশন দিলাম ইজকিরর পাতা কাটিয়া নিতে পারবাই। আরো জোরে করে কইন, সুবহানাল্লাহ। হুজুর সারে আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর ওযু করাত সাহাবীকে গিয়ে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর হজ করা ফরজ নি? হুজুরে কোনো জবাব দেন না। আবার সাহাবী আরজ করেন, হুজুর প্রত্যেক বছর হজ করা ফরজ নি? হুজুরে জবাব দেন না। তিন নম্বর বার হুজুরে ও সাহাবীর ভাই ওযু শেষ করিয়া ফরমান, আমার সাহাবী তোমারে আমি কোনো উত্তর দিয়ার না, এরপরে বারবার আমারে প্রশ্ন করো, যদি এই মুহূর্তে আমি শুধুমাত্র ইয়েস শব্দটা কই, নাম হা যদি উচ্চারণ করি, তাহলে আমার জবানে মুস্তফার জরিয়ায় প্রত্যেক বছর আল্লাহ হজ ফরজ করিয়া দিলাইবা। হুজুরের জবান বেমিসাল জবান, জুবানে মুস্তফার তুলনায় কোন নবী আম্বিয়া নাই, কোন রসুল নাই, খুকু সুবহানাল্লাহ। হুজুরের জুবানে মুস্তফা থাকি উচ্চারণ হইছে, ওটার নাম কোরআন শরীফ, কোরআন শরীফ, কোরআন শরীফ বলিয়া কোন দলিল নাই।
বাল হুয়া কুরআনুম মাজীদুন ফী লাউহিম মাহফুজ, এটা তো কুরআন শরীফের আয়াত। ও কুরআন শরীফ খান 30 পারা কুরআন শরীফ, তার দলিল কি? হুজুরের জুবানে মুস্তফা গারে হেরাত থাকি নাইয়া হুজুরে আম্মা জান খাদিজাতুল কুবরার খিদমত ফরমান, জাম্বিলুনি জাম্বিলুনি, কোমল দেও খাদিজা কোমল দেও। সুবহানাল্লাহ, কইনা খাদিজা ফরমান, ইয়া রাসূলুল্লাহ কোমল দিমু, আপনি ডরাইবা না, আপনারে লইয়া আমি এক মিয়া সাবর বাড়ি যাইমু, আপনার তবিব হরাইতাম। সুবহানাল্লাহ, কই রহমাতুল লিল আলামিনর তবিবর প্রয়োজন নাই, ইমামুল আম্বিয়ারে লইয়া রওনা দেন তবিব হরাত। ওরকা বিন নফলর কাছে, ওরকা বিন নফলে হুজুরর খিদমত আরজ করেন যে আপনি পরিষ্কার ভাবে কইন আপনার কি হইছে। হুজুরে ফরমান গারে খেরাত আমি ইবাদতের মাঝে মশগুল। ও সময় জিব্রিল আমিন আই আমার খুন ফোড়ো, আমি কইয়া না বিকারি আমি খারি সব নাই ফোড়া জানি না, আবার আমার খুন ফোড়ো রে বা ফোড়ো, আমি কইয়া না বিকারি আমি খারি সব নাই ফোড়া জানি না। তখন জিব্রিল আমিন তান সিনার লগে আমার সিনারে মিলাইয়া এক মোয়ানাকার মতো এক জাতা মারছইন, ও তান জাতা মারার পর থেকে আমার শরীরের মাঝে তাপ উঠছে। সুবহানাল্লাহ, মোহাম্মদ হরগিজ না গুফতা, কানা গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা, কানা গুফতা জুল জালাল। ইকবালে ফরমাই, ও ইলমর নাম হইল ইলমে নূর, যে ইলমর খাজানা আপনার মাদ্রাসাত, আপনার আপনার আহমদিয়া সুন্নিয়া বিজিয়া মাদ্রাসার মাঝে ইলমে নূর জায়গা দিচ্ছেন। জুড়ে জুড়ে শুন, সুবহানাল্লাহ। ওর কাবিন্ন ফলে ফরমান খাদিজা, তোমার স্বামীরে জিন্নাতে ধ্বংস করতে পারতো নাই, তোমার স্বামীরে জিন্নাতে আক্রমণ করছে না, জিন্নাতর কোনো ডর নাই, তোমার স্বামীর খিদমত ওহি নাজিল হইছে, আল্লাহর পক্ষ থেকে ওহি নাজিল হইছে। ও খাদিজা তোমার স্বামীরে লইয়া বাড়ি যাও, হুজুরে ফরমান ও যে জিব্রিলে জাফা আয়াত পড়াইছেন, ও ফাস্টা আয়াতের নাম হইয়া থাকলো কালামুল্লাহ শরীফ। সুবহানাল্লাহ, আর কোন দলিল নাই, হুজুরের জুবানে মুস্তফা উচ্চারণ হইছে, ওটার নাম কোরআন শরীফ। 30 পারা কোরআন শরীফ আমরা মাথা ফাটিয়া নিলাম, হুজুরের জুবানে মুস্তফা থাকে যদি ইটারে কোরআন শরীফ ডিক্লিয়ার করতে নাই, তাহলে আমরা ইটারে কোরআন শরীফ কোরআন শরীফ বলি আমরা বিশ্বাস করবার কোনো দলিল নাই। যেহেতু জিব্রিল আমরার কাছে তো আবার কথা নাই, জিব্রিল আমরার কাছে আইয়া কোরআন শরীফের ভেরিফাই করিয়া দেওয়ার কথা নাই, হুজুরের খেদমত জিব্রিলে আমি নাইছেন কোরআন শরীফ লইয়া গারে হেরার মাঝে। যদি আপনারা কম্পেয়ার করেন মুসা কলিমুল্লাহর লগে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খিদমত তাওরাত কিতাব নাজিল হইছে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের খিদমত জবুর কিতাব নাজিল হইছে, হযরতে ঈসা রূহুল্লাহর খিদমত ইনজিল কিতাব নাজিল হইছে, আমার রসুলুল্লাহর খিদমত কোরআন শরীফ নাজিল হইছে, সাইরজন রসুল আসমানি বড় কিতাব পাইবার মতো সাইরজন অধিকার, সাইরজন রসুল এবং নবী, সাইরজন নবী এবং রসুলের কম্পেয়ার করি আপনারা দেখবা বিবেচনা করবা। তোরা যে নবীর উপরে নাজিল হয় ই নবীরে আল্লাহ হুকুম করেন, ও মুসা কালিমুল্লাহ তুমি তোর পাহাড় যাও, আমি জিব্রিলে আমিনর মারফতে আমি তৌরাতর খয়ে খায়াত আমি ওরক নাজিল করিয়া দিয়ার। সুবহানাল্লাহ, কইনা মুসা তৌরাত কিতাব আনার দিকে যাওয়া লাগে তুর পাহাড়ের মাঝে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্ধারিত জায়গায় যাওয়া লাগে ইনজিল আনাত, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জবুর আনতে হইলে নির্ধারিত জায়গায় যাওয়া লাগে, কিন্তু কোরআন শরীফ নাজিল হওয়ার বেলায় জিব্রিল আমিন দি আল্লাহ রাব্বুল ইজ্জতে পাঠাইয়া দিয়া ফরমান যে জিব্রিল আমার হাবিব যে জাগার মাঝে আছেন গারে হেরাতে বাদতুর মাঝে, আমার বন্ধুরে তকলিফ দিও না, তুমি কুরআন শরীফ লইয়া তান কাছে যাও। ও উইল ইসলাম তিলকার রসুল ফাদ্দালনা বাদাহুম আলা বাদ, সব রসুল সমান নাই, রসুলটাকে রসুলের মর্যাদা আল্লাহর জাতর কাছে অনেক বেশ কম আছে, 313 রসুল মানলাম 313 রসুল, কিন্তু 313 রসুলের মাঝে আমার রসুলুল্লাহর নামের সাথে
আল্লাহ যে রসুল্লাহ ব্যবহার করছেন এলা কোন রসুলের নামের লগে রসুল্লাহ ফাইতা নাই ফাইতা নাই। সুবহানাল্লাহ, আমার নবী কামলিওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেমিসাল জুবানে মুস্তফার সমস্ত রাত্রি আলোচনা করলে শেষ হইতো না। কামলিওয়ালা নবীজির কদম বা কামলিওয়ালা নবীজির নালাইন শরীফের বরকতর ওয়া সমস্ত রাত্রি করলে শেষ হইতো না। অর্থাৎ সংক্ষেপে শেখ সাহাবীর বাসায় বাদাজ খুদা বুজুর্গ তুই কিসা মুখতসর। খুদার পরে শ্রেষ্ঠ যদি কোন মহান ব্যক্তিত্ব ইয়ে থাকুন পৃথিবীর মাঝে মখলুকর মাঝে, তাহলে ইয়া রসুলাল্লাহ আপনি খুদার পরে আপনি সেই মহান ব্যক্তিত্বর অধিকারী হোক। সুবহানাল্লাহ, মিজাবে রহমত দেখলে মনে হয় ওখানু আপনারা যারা হুজ্জাজে কেরাম হজো গেছেন দেখছেন আল্লাহর ঘরের সাদর উপরে যে রহমতর পানি মেঘর পানি পড়ে, সেই রহমতটা যে ড্রেইনে দিয়া যে যে রাস্তা বা যে টেপে দিয়া পড়ে সেই টেপটা কোন দিকে আপনারা জানেন? সেই টেপটা অন্য কোন দিকে নাই, আল্লাহর ঘরের দক্ষিণ সাইডে নাই, আল্লাহর ঘরের পশ্চিম সাইডে নাই, আল্লাহর ঘরের পূর্ব দিকে নাই। আমার নবী রহমতুল্লিল আলামিন যে দারে দি ও দারে দি মিজাবে রহমতর পানি পড়ে। সুবহানাল্লাহ, হুজুর যে দিকে উপায় দি রহমত, সাহাবায়ে কেরাম ওখানোর আকিদত দেখেন আমরা প্রত্যেকটা জিনিস হিন্দ এবং এশিয়ার মাঝে আমরা যারা এলমলমর পিছনের মানুষ আমরা গৌরবের সহিত আমরা দাবি করি নবীর তারিফ আমরা করতে উইব। আল্লাহর হাবিবের মসজিদে নববীর তাকে আপনি কোন দিকে ফিরিয়া নমাজ পড়ান? যারা হজ গেছেন উমরাত গেছেন আপনারা আনসার দেন, মসজিদে নববী থাকেন কিবলা আপনি কোন দিকে ফিরিয়া নমাজ পড়েন? দক্ষিণ দিকে ফিরিয়া আপনারা নমাজ পড়েন। আমরা প্রত্যেকে মসজিদে নববী গেলে দক্ষিণ দিকে ফিরিয়া নমাজ পড়ি, মসজিদে নববী থাকেন দক্ষিণ সাইডে হইল বৈতুল্লাহ শরীফ হোক। সুবহানাল্লাহ, যদি মসজিদে নববী থাকেন দক্ষিণ দিকে যদি আল্লাহর ঘর বৈতুল্লাহ শরীফ কিবলা হয় তাহলে মসজিদে নববী বা মদিনার আশপাশের মানুষ মদিনায় মনোয়ারার এলাকার মানুষের খবরটা কিরকম হইব আপনারা জানেন? মদিনার যত সমস্ত মানুষ শাহিদ আছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লইয়া, এরা কোন এক ব্যক্তি উত্তর দক্ষিণ নাই, সারা পূর্ব পশ্চিমে আছেন নি না না জোরে কোকা সারা পূর্ব পশ্চিমে। মদিনাবাসী মানুষগুলোর খবর হইল পূর্ব পশ্চিমে, অর্থাৎ পশ্চিম দিকে মাথা, পশ্চিম দিকে মাথা না দিলে কিবলার বাইরে চেহারা ফিরিত নাই। আজমর মানুষ এলমলমর পিছনের মানুষ আমরার কিবলা বুঝমে দিয়া আমরা উত্তর দক্ষিণ করি দেবা হয়, অর্থাৎ উত্তরে দিয়ে আমরার মাথা থাকে দক্ষিণে দি পাও থাকে, আমরার চেহারা থাকতো আল্লাহর ঘর খানায় কাবার দিকে। আপনারা আমরা খবর একলাখান দেই না উত্তরে দি মাথা জি উত্তরে দি মাথা দেই। আপনি নবীর উম্মত একবার তো আজকে বালিশ গিয়ে বালিশ মাথা রাখি একবার চিন্তা করবা, যদি মদিনাবাসী হকলে পশ্চিমে দি পশ্চিমে দি যদি মাথা রাখিয়া পূর্ব দিকে যদি পা কদম মুবারক রাখিয়া খবরস্থ করা হয় তাহলে আমার নবীজির কদমটা খার দিকে আপনার একবার তো উত্তর দেন আমরার দিকে কন্যা জোরে করে কন্যা আমরার দিকে খুশি হইমু একবার তা কইলে কো আমরার দিকে আমরার দিকে নবীজির পাও কদম মুবারক আমরার দিকে। আমরা নবীজির তারিফ তো বেশিও করমু, বাংলাদেশ আসাম ভারত বাংলাদেশ পাকিস্তানের মানুষে তো বেশি নবীর তারিফ করমু, কারণ সুনান নবীজির তো কদম মুবারক হিন্দর দিকে, হিন্দর দিকে জুড়ে জুড়ে কইনা সুবহানাল্লাহ হুজুরের কদম হিন্দর দিকে। আর হিন্দুস্তানের এক যুজ আপনারা বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ভুটান মায়ানমার সহ এত অঞ্চলের দিকে হুজুরের কদম মুবারক, খুশকিসমত আমরা হুজুরের কদম ওর বাইরে সাইয়া সাইয়া নবীজির তারিফ করি। সুবহানাল্লাহ, হুজুর বেমিসাল, হুজুরের চেহারায় আনোয়ার কাবা শরীফের দিকে
হুজুর বেমিসাল মসজিদে নববীর মুক্তদি হল নমাজের মাঝে হুজুর ইমাম ইমামতীত হুজুর খাড়া হয়েছেন মুক্তদি পিছনের মাঝে নমাজের মাঝে কয়েকজন মুক্তদিয়ে ডাইন দিকে বাম দিকে লড়াচড়া করেন নমাজের মাঝে কেউ আজ্জারা মারছেন নমাজের মাঝে কেউ খুশু খুজু ছাড়িয়া লড়াচড়া করছেন যেটারে কয়ে আমলে কসির অনেক সাহাবাই কেরামে করছেন করতা হুজুরে সালাম ফিরিয়া উঠিয়াও মুক্তদির দিকে ফিরিয়া উঠিয়াও ফরমান নমাজও যারা আজকে এইরকম এইরকম করছো খবরদার আর দিন করবাই না সুবহানাল্লাহ কইনা একটা বার প্রশ্ন করুন না আপনারা হুজুর কিবলার দিকে সুবহানাল্লাহ কইনা আপনারা খুকুয়া ইমাম সাহেব মুক্তদির বার ফিরিয়া নামাজ পড়েন না থান কিবলার দিকে ফিরিয়া পড়েন হুজুর ইমাম ইমামুল আম্বিয়া কিবলার দিকে মুক্তদি হল তান করে হুজুরে সালাম পিরে ফরমান আপনারা নমাজের মাঝে যেটা করছো আর দিন ইতা করিও না সুবহানাল্লাহ কইবেন আমার মাঠে আপনারা আরাম পাইতে না আমি হলেও মাতি বেজার হইবা খালি মাঠে বেজার হই না জানি হুজুর ইমাম সাহাব ইমাম সাহাবর সামনের দিকে খেয়াল মুক্তদি হুজুরের দিকে একটা করা হুজুরের পিছনে হুজুর সালাম পিরাইছো নমাজ শেষ করিয়া কই আজকে যেটা করছো জমাত হইতে আর কোনোদিন করিও না সুবহানাল্লাহ কইনা হুজুরের সামনের দিকে চাইলা নমাজ পড়ল কিন্তু আল্লাহর যাতে হুজুরের ক্ষমতা দিছেন হুজুর সামনের দিকে জেলা দেখুন পিছনের দিকে লা সমান দেখুন তাও জাহিরি আট ফাউল লড়াছড়া দেন তহরিবা ছুটি গেছে সাদর একজনে টান মারি ঠিক করছেন ইটা না খালি হুজুরে ফরমাইন তোমার তান দিলর মাঝে খার কিটা ইয়াদ হইছে অগুন পর্যন্ত আমি কইতাম পারব আরো আওয়াজ দি এখন সুবহানাল্লাহ হুজুরে ফরমাইন দিলর মাঝে খে খে খুশু এবং খুজুর শহীদ নমাজ আদায় করছো খে খে খুশু খুজু সারিয়া নমাজ পড়ছো চাইলে আমি এখন লিস্ট করি আমি কইতাম পারমু সুবহানাল্লাহ এর কারণে ভাই হুজুর সম্পর্কে কোনো মতানৈক্য নাই হুজুর বেমিসাল হুজুরের সামনের দিকে দেখলে কিবলা হুজুর সামনের দিকে সায়া নমাজ পড়েন কিন্তু পিছনে উম্মতর মুক্তদিয়কলর হালত কি দিলর মাঝে কি আছে কি না সারা হুজুরে কইতে পারেন ইলিম হুজুর দে আল্লাহ দান করছেন কগ্গ সুবহানাল্লাহ হুজুর বেমিসাল আমরা যারা হিন্দুর অধিবাসী আমরা এলম নমর যা মিকাতর মিকাতর পূর্ব উত্তর পূর্ব দিকের মানুষ আমরা প্রত্যেকটা জিনিসের দিকে যদি খেয়াল করি প্রত্যেকটা খানায় কাবা আল্লাহর যত নিদর্শন সাফা মারওয়া যদি দেখেন সাফা মারওয়াটা কোন দিকে আমরার দিকে হক সুবহানাল্লাহ যে জায়গায় দোয়া করলে হুজুরে ফরমান দোয়া ঘুরাই দেওয়া হয় না মুলতজিম সেই মুলতজিমটা কোন দিকে কানায় কাবার পশ্চিম দিকে নাই দক্ষিণ দিকে নাই কানায় কাবার পূব দক্ষিণ কুনা লইয়া মাত্র হজরে আসওয়াদ থেকে 2 ফুট দূরে আল্লাহর ঘরের দরওয়াজার সামনে আমরার দিকে মুলতজিম হক সুবহানাল্লাহ আল্লাহর ঘরের দরওয়াজা আমরার দিকে যে জায়গা থেকে তো আর শুরু করি আমরার দিক থেকে হজরে আসওয়াদ থেকে হক সুবহানাল্লাহ আল্লাহর গরর তো আফসোস করার পরে ওখান আল্লাহর বাড়ি মাথা ফোন নমাজর যারা গেছেন তারা বুঝরা এই বিষয়টা আপনার মসজিদের ইমাম জেলা নমাজ পড়েন পশ্চিম দিকে খানায় কাবার ইমাম এখন পর্যন্ত আপনারা উত্তর দেন কোন দিকে ফিরিয়া নমাজ পড়েন পশ্চিম দিকে সুবহানাল্লাহ কইনা আপনার মসজিদের ইমামে যেভাবে কিবলা পশ্চিম দিকে খানায় কাবার ইমামে আমরার ইমাম সাবকলর মতো তাই ন খানায় কাবার ফুব সাইটে দাঁড়াইয়া পশ্চিম দিকে কিবলা মানিয়া নমাজ পড়েন সুবহানাল্লাহ হাজরিন কয়েকটা এটা আসলে স্পটও গিয়া মাতিলে না মাঠটা একিনো একিনইব কিন্তু আপনার দিলর মাঝে এতমে না রাইত নাই হাজরিন কেরাম সামিন যাম যে আল্লাহর ঘর তোয়াব করলা সাত চক্কর দিলা সাত চক্কর দেওয়ার পরে 2 রাকাত যে নমাজ পড়েন সেই 2 রাকাত নমাজ যে কোন জায়গায় পড়লে হইতো না হইব 2 রাকাত নমাজ
আপনি প্রশ্ন করুন, দুই রাকাত নামাজ আমি খেনে আবার আল্লাহর বাড়িতে এলাম, আল্লাহর বাড়িতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেলিব্রিটি আমি পালন করতাম, সেলিব্রিটি লইয়া অনেক মাত আছে, সেলিব্রিটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের খেনে পালন করতাম, মাথা ভর চতুর্দিক কালি পশ্চিম দিকে গিয়া দুই রাকাত তাওয়াফের নামাজ ওয়াজিব আমি আদায় করতাম পারি, আমি পূব দিকে গিয়া পড়তাম পারি, আমি অন্য সাইডে গিয়া পড়তাম পারি, এখানে আমি পড়তাম না, কিন্তু নির্ধারিত জায়গা হইল, যদিও নামাজটা ওয়াজিব কিন্তু ইব্রাহিমে মাকাম ইব্রাহিমে মুসল্লা সামনে লইয়া নামাজ পড়া সুন্নত, ধরে ধরে শুন সুবহানাল্লাহ, মাকাম ইব্রাহিমে মুসল্লার সামনে একেবারে দারো জায়গা ভাই না, কমপক্ষে আপনি 50 হাত পিছনে গিয়াও বলা টার্গেট রইতো, কিন্তু ইব্রাহিমে মুসল্লার পিছনে আপনি দুই রেখাত পড়িতে রাখো কো সুবহানাল্লাহ, ইব্রাহিম ইজ সেলিব্রিটি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেলিব্রেশন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ও ফাতরের মাঝে দুনিয়ার বহু জায়গাত বহু দোয়া হকল করেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কদমর দশ আঙ্গুলের চাপ, তান কদমর মুরার যে চাপ আছে, আঙ্গুলির গুলির যে চাপ আছে, বুড়ি আঙ্গুল কিলা আছিল, খানি আঙ্গুল কিলা আছিল, মাজর আঙ্গুল কিলা আছিল, এটা দশ আঙ্গুলের চাপ কোনোদিন কোন জায়গার নিদর্শন হিসাবে রয়েছে না, কিন্তু একটা পাথরের মাঝে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আমার নবীজি কামলিওয়ালা নবী আমার বংশের মাঝে দেওয়ার দোয়া করায়, আল্লাহ এই পাথরের মাঝে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কদমের দশ আঙ্গুলের চাপ তাইন রাখি দিছেন সুবহানাল্লাহ, দেখুন জানি বালি বালি মাটির মাঝে একটু বিজা বালির মাঝে জুড়ে ভাত পার আকার ভরে এক আধা ইঞ্চি ডাবি একটা চিহ্ন ধরে নি না ধরে না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে পাথরের মাঝে ফাড়া মারছেন, কোন মাটি জাতীয় পাথর নয়, এটা জান্নাতি পাথর, জান্নাতি পাথর পাথরের পাথর পাথরের বৈশিষ্ট্য সমান, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ও পাথরের মাঝে দুইখান কদম মুবারক রাখিয়া আখেরি জবানার নবী যে নবী আল্লাহ আপনি আমার পরে যে নবী দান করতে আপনার হাবিব জানিয়াতুলু আলাইকুম আয়াতিকা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুল কিতাব ওয়াল হিকমা, ও নবী আমার বংশের মাঝে তুমি দান করিও সুবহানাল্লাহ, ও দুয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে পাথরের উপরে করার কারণে পাথরের মাঝে তার নিদর্শন রই গেল, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদিয়ার হজর তওয়াফের মাঝে উমরার তওয়াফের মাঝে সেলিব্রিটি ইবাদতের মাঝে তওয়াফের দুই রাকাত নামাজ ইব্রাহিমের মুসল্লার সামনে আল্লাহ হজর আর কানোর মাঝে ঢুকাইয়া দেন হক সুবহানাল্লাহ, হাজরিন কেরাম সামিন আজম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আমার রাসূলুল্লাহ লাগিন দোয়া করার কারণে তান কদমর নিদর্শন রয়েছে, আমরা এই নবীর উম্মত ইয়া নবীজির উপরে দুরুদ পড়লে আমরার লাভ হইব না লস হইব, কেমন লাভ হইব, বেজান হইব, জোরে করে কইবা বেশি হইব, বেশি লাভ, তার প্রমাণ বেশি লাভের প্রমাণ মুফাসসিরিনে কেরামে ফরমান, যারা সারা জীবন যত নেক আমল করবা সারা জীবনের নেক আমল করিয়া দাবি করতে পারতে নাই যে আমি ইবাদত করছি আজকে তাহাজ্জুদ কবুল হই গেছে, সালাতু তসবিহ পড়ছি কবুল হইছে, সারা জীবন নামাজ সিজদা আদায় করছেন রুকু খুশু খুশু শহীদ সব আদায় করছেন কবুল হইছে দাবি করতে পারতে নাই, কিন্তু একমাত্র একটা ইবাদত হুজুরের খিদমত ও দুরুদ শরীফের হাদিয়া বেজিলে হুজুরের উপরে দুরুদ শরীফ পড়িলে এই দুরুদ শরীফ পড়িয়া আপনি দাবি রাখতে পারবা যে আমার দুরুদ শরীফ কবুল হইছে হক সুবহানাল্লাহ, হাজরিন মহব্বতে আমরা দুরুদ শরীফ যেন পড়ি, আল্লাহর হাবিবের উপরে দুরুদ শরীফ পড়তাম আমরা মন খুলিয়ে আমরা পড়তাম, আল্লাহ পাককে আমরা তৌফিক দিতে সারায় হক আমিন, আমি আয়াত কারিমা তিলাওয়াত করছি ওমাই ইউআযিম শাআইরাল্লাহি ফা ইন্নাহা মিন তাকওয়াল কুলুব, আল্লাহর যত নিশানিয়া তকল আছে সমস্ত নিশানিয়া তকলর প্রতি আমরা তাজিম সম্মান অন্তর রাখলে
আমরার অন্তর পরিষ্কার হইব, যে অন্তরের নাম আল্লাহর ভাষায় কলব, যে অন্তরের নাম আল্লাহর ভাষায় জোরে করে কইতে হইব কিটা নাম। অন্য আয়াত আপনারা পাইবা, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কোন মাল দৌলত দুনিয়ার কোনো কিচ্ছু আপনার নফা হইত নাই, কোনো কিচ্ছু কাজও লাগতো নাই, একমাত্র সেই দিন আপনার কলবে সালিম অর্থাৎ বালা দিল টাকা মলাকব। সুবহানাল্লাহ। আলা বিযিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই কলবটা শান্তি পায় একমাত্র আল্লাহর জিকির করলে। আল্লাহর জিকির করলে কলবটা শান্তি পায়, কলবর তো চলি আয়। এরপরে আরেক দোয়া আছে কলবর ব্যাপারে, রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। কলব সম্পর্কে অনেক আয়াত হল কুরআন শরীফের মাঝে পাইবা। হুজুরে ফরমায়েন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম, অর্থাৎ শয়তানে ইনসানর বনি আদমর কলবর মাঝে শয়তানে আসন ফাতিয়া বই থাকে। আমার উম্মত কল ইজা যাকারাল্লাহ খানাসা, এই সময় আল্লাহর জিকির করলে শয়তানটা দূরে সরিয়া যায়। ওইজা গাফালা ওয়াসওয়াসা, আল্লাহর জিকির থাকি আপনি মাহরুম হয়ে গেলে আবার শয়তানে আপনার অন্তর অন্তরের মাঝে ইয়া দখল করিয়া থাকে। শয়তানে আমরারে দখল করিলাই, এই শয়তানের দখল থাকে আমরার কলবে মুক্ত রাখবার লাগে। আমরা গুনার খাম থাকিন বাঁচিয়া থাকা লাগব। গুনার খাম থাকিন বাঁচতে হইলে আমরা আল্লাহর ডর আমরার অন্তরের মাঝে রাখতে লাগব। যদি আমরা আল্লাহর ডর ইন্নি আখাফুল্লাহ যদি আমরা কই, আমরার অন্তরের মাঝে ডর লইয়া দুই কিসিমের মানুষ। একগুরো মানুষ মাহফিলও আমরা পাই, একগুরো মানুষ আর আরেক গুরু মহফিলের বাইরের মানুষ। আলহামদুলিল্লাহ, মুফতি আলহাজ হযরত আল্লামা মুফতি উসমান গনি সালেহী সাহেব হয়তো কিছু সময়ের ভিতরে মাহফিল হাজিরি দিবা। আপনারা বাইরে যারা আছেন অনুরোধ করি, আর আমি এক মুসাফির আপনারা দেখবার লাগি আইছি আসাম থাকি, হিসাবে আপনারা একটু ভিতরে আই গেলে ওই যে সামনের জায়গা খালি তো খুশি হইমু। যেমন মুসাফিরের কথাটা আপনারা যারা রাখবা বেশি খুশি হইমু, মুসাফির হিসাবে খুঁজি আর আপনারা একটু সামনের দিকে অগ্রসর হোক। দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাইয়িদিনা মাওলানা দৈন্য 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 যুগ দৈন্য মদিনার জমিন, তোমার বুকে শুয়ে আছেন রহমাতাল্লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়িদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়িদিনা মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ কুরআন শরীফের মাঝে ফরমান, ওয়াজারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা, গুনাহ থেকে আমরা বাঁচিয়া থাকতাম জাহির এবং বাতিন থাকি, জাহিরে গুনাহ থাকি এবং বাতিনে গুনাহ থাকি আমরা বাঁচিয়া থাকতাম। আমরা ভারত বাংলাদেশ মিলাইয়া দেখছি অ্যাসেসমেন্ট করিয়া, আমরা জাহিরি গুনার মাঝে খুব কম মানুষ এখন দেখা যায়। আপনার দেশে হয়তো কম আছেন, জাহিরি গুনার মাঝে লিপ্ত এখন মানুষ পাওয়া যায় না।
তবে এখন বাতিনি গুনার মাঝে সবচেয়ে বেশি মানুষ, বাতিনি গুনা আপনারা প্রত্যেকে জানেন। ও মানুষ, যে মানুষ আজকের মাহফিলে আমার কারণে প্রস্রাব করার পরে তাই টিস্যু ব্যবহার করছেন, ইস্তেঞ্জা করছেন, মাহফিল থেকে বাড়ি যাওয়ার পথে হয়তো আউরোর মাঝখানে কোনো মানুষ নাই, কেউ দেখতো নাই, তাই ইস্তেঞ্জার জরুরত নাই, কুলুফর জরুরত নাই, তাই সম্ভব হইলে দাঁড়াইয়া পর্যন্ত প্রস্রাব করতে পারেন। নাউজুবিল্লাহ মিন যালিক। এই ধরনের কাম খেয়ালি করিয়া যে সমস্ত মানুষে বাতিনি গুনাহ করে, অর্থাৎ জাহিরা নাত্মীয় স্বজনের বাড়িতে গেলে মানুষটাই নামাজ পড়ে, বিয়া শাদির তারিখ ঠিক কই গেছে এখন নামাজ পড়ে, কিছুদিন পরে মানুষটাই নামাজ বাদ দেয়, কিংবা তো সমস্ত সপ্তাহে একবার শুক্রবারে নামাজ পড়ে, কিংবা তো বন্ধু বান্ধবের খাতিরে মেহমানের খাতিরে নামাজ পড়ে। এই ধরনের এক গুরু মানুষ, তারা মানুষে দেখাইবার লাগি ইবাদত করে, কিন্তু তারা যে ইচ্ছাকৃতভাবে নামাজ খোজা করে আল্লাহর হুকুম রে অমান্য করে, এই ধরনের মানুষ অবহেলা করে, এটারে কোয়া হয় বাতিনি গুনাহ। আল্লাহ নিষেধ করেন, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। পর্দার মাঝেও দেখা যায় জাহিরি পর্দার অভাব নাই, আপনাদের দেশে তো আরো বেশি দেখছি, জাহিরি পর্দার অভাব নাই, প্রায় সিলেট অঞ্চলের বাড়ি তো এটা বড় বড় দেওয়ালও আছে, আলহামদুলিল্লাহ কন্যা, প্রায় করো দাওয়াতও গেলে দেখছি আলহামদুলিল্লাহ দরজারও পর্দা আছে, জানালা তো পর্দা আছে, পর্দাই বাড়িত কম না। আল্লাহ দেখো তা ফরমাইন, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, জাহির এবং বাতিন দুইটা গুনাহ থাকি বাঁচিয়া থাকতাম, যদি জোরদার পর্দা, জানালার পর্দা, দরজা লাগাইয়া রুম লক করিয়া কোন মহিলায় পর পুরুষের সাথে যদি আরো পর্দা ব্ল্যাঙ্কেট মাথার উপরে দিয়া, কিংবা তো লেপ, কিংবা তো আরো কিছু মাথার উপরে দিয়া লুকাইয়া, তাই যদি মোবাইল ভিডিও কলের মাধ্যমে পর পুরুষের লোকে মাত কথা করেন, তাহলে আল্লাহর যাতে এটা দেখবানি না দেখতা নাই, জোরে করে কইন দেখবানি না দেখতা নাই। জাহিরান পর্দা থাকি বাতিনি পর্দা, অর্থাৎ দিলর পর্দা, যদি দিলর পর্দা না থাকে জাহিরান দরদার পর্দা যত দামি আনিয়া লাগাইন সম্ভব নাই, বাতিনি পর্দার ব্যাপারে আমরার ওয়াজ করা একান্ত দরকার। বাতিনি পর্দা একদম মানুষ বেখিয়াল হয়ে গেছে গিয়া, বাতিনি পর্দা বুঝেও না। আমরা পুরুষের কাসরত যে কোনো বাড়ির যাওয়ার পরে দরজাত গিয়ে আমরা ডাক দেওয়ার পরে ঘর থেকে সালামর জবাব আইবার আগে দরজা ধাক্কা মারিয়া আমরা ঘরের মাঝে প্রবেশ করি, কিন্তু এই ঘরে যে মহিলা আছেন তার সামনে আমরা যাওয়া জায়েজ নাই, হারাম হারাম হারাম, এরপরে আমরা বল করি দাবি করি গিয়া ঘর আমাই যাই, আমাইনি না না, জোরে করি হোক আমাইনি না না, এটাও ইয়া থাকলো বাতিনি গুনাহ। বজাকিরাল ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, যারা জাহিরি গুনাহ থেকে বাঁচিয়া রইব আর বাতিনি গুনাহ থেকে বাঁচিয়া রইব, ও এরা সফল মানুষ, এরার কলবরে আল্লাহ পবিত্র করিয়া দেন। সুবহানাল্লাহ কইন্না সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, সামিন এজাম, যুবক যুবতী ভাই ওগুলোর খিদমত মুসাফির হিসাবে আমি আহ্বান করি, আর আপনারা বাতিনি গুনার ব্যাপারে একটা মিসাল, সৈয়দনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাত গ্রাম অঞ্চল তাইন ভিজিট করতে আসেন, পরিদর্শন আসেন, গ্রামের একজন মহিলা থান মেরে বারবার তাগিদ দিতে আসেন যে উমরের লোক লস্কর সিপাহী খোলাইবা সকাল ওইদার মাগর দুধের মাঝে কিছু পানি মিশাই দেও, খাঁটি পিওর দুধ দেওয়ার লাগলে আমরার বিজনেসটা বালা হইত নাই, লাভ কমইব, দুধের মাঝে একটু পানি মিলাই দেও। নাউজুবিল্লাহ কই না। ও ঘরের মেয়ে উঠিয়া উত্তর দেন, মা গো যদি এই মুহূর্তে খলিফা উমর সামনে আই যাইন তাহলে পারমুনি। মায় কইন, না পারতাম নাই, এখন তোমার উমর তো সামনে না হয় তাহলে দুধের সাথে কিছু পানি মিশাই দেও, লাভ বেশি হইব। উঠিয়া মেয়ে জবাব দেন, মা গো যদি খলিফা উমর ইবনুল খাত্তাব সামনে আইলে পানি মিশানি সম্ভব হয় না,
তাহলে আমি খলিফার চকুর আড়ালে দুধর মাসে তুমি মায় হইলে কি হইলো, আমি পানি মিশাইতাম না। ওঠেন না মূল্য তাকওয়া হুজুরে ফরমান বাড়িটা চিহ্ন করিয়া আইন আইয়া পরের দিন তান ছেলের সাথে ও মেয়ের বিবাহ দেওয়ার লাগিন প্রস্তাব দেন। সুবহানাল্লাহ, বিখ্যাত তাকওয়ার এক প্রমাণ হইলে আল্লাহর এক বান্দি। হাজিরিনে কেরাম, সামিনে জাম, আমরা জাহিরি গুনা থাকি যেমন বাসিয়া থাকি, এখন জাহিরি গুনা যেমন ওপেন কোন ছেলে এখন জিনার মাঝে গিয়া ফাইতা নাই, ওপেন কোন ছেলে কোন মেয়ে জিনা ভাবে বিচারণ মাঝে লিপ্ত দেখা যাইত না, তার একটা লজ্জা আছে, সরম আছে। বাতিনে হালতে দেখবা অনেক ছেলে মেয়ে অবৈধভাবে একজন ছেলে আর একজন মেয়ের লোকে ফাওয়াহিশাতে কালামর মাঝে মুক্তলা আছে, সারাটা রাত তার হেডফোন লাগাইয়া হোক কিংবা তো লুকাইয়া হোক কিংবা তো কোনো কৌশলে ছেলে এবং মেয়ের যত খাওয়াহিশাতে নফসানির দিকে যত বুড়া মাত কথা অকল করবা ইতা সারা মিলাই আল্লাহ এখন ওয়াজারুল ওয়াজারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সাইয়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিবুন। বড় কঠিন হিসাব, বড় কঠিন হিসাব। বাতিনে যে গুনাহগুলোর মাঝে আমরা লিপ্ত হইছি সেই বাতিনে গুনাহগুল থেকে পাকসা বইবার লাগি হুজুরে আমরা রে এক তো বিবি কয়া দেন কোন হুজুরে ইন্না ফিল জাসাদে মুদগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়াইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু এইভাবে দাগ পড়তে পড়তে তার অন্তরের গুস্তর টুকরা বরবাদ হয়ে যায়। যেদিন গুস্তর টুকরা বরবাদ হয়ে যায় এই দিন মানুষটা বরবাদ হয়ে যায়। সাহাবায়ে কেরামে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ গুস্তর টুকরাটা কই পাইমু, হুজুরে ইশারা দেন কোন বল আলা ওহিয়াল কলব, ইটা হইয়া থাকলো বাম পিস্তানোর দুই আঙ্গুল নিচে কলব। খুব সুবহানাল্লাহ, কলব সম্পর্কে আপনারা অতিরিক্ত জানেন, সীমা ছাড়া আপনারা ইলমে তসউফ আহলে তসউফের মজলিসে আপনারা দিন রাত কাটাইতরা। কলব সম্পর্কে আমি আপনারা রেখোয়ার কোনো কোনো যুক্তি নাই। এরপরেও দুই একটা কথা কইয়ার কলবে সালিমর কথা আল্লাহ যেহেতু কইছেন, আমরার পীর মুর্শিদে বারবার কইতা, আমরার পীর মুর্শিদে কল পরিষ্কার করবার লাগি বারবার উচ্চারণ করতা। ফরর বালাই দেখলে মন খুশি রাখা এটা কলবে সালিমর পরিচয়, তফসির বার করে ফাইবা। ফরর বালাই দেখলে আপনার মন হিংসা হয়, আপনার মাঝে বাতিনি গুণা আছে, আপনার দিলর মাঝে তকব্বুরি, আপনি বাতিনি গুণা কমাইতরা, আপনি রিয়াকার বাতিনি গুণা কামাইতরা, আপনার মাঝে হাসদি রোগ আছে আপনি বাতিনি গুণা কামাইতরা, আপনার মাঝে নেফাকতর বেমার আছে আপনি বাতিনি গুণা কামাইতে আছেন। এই ধরনের কয়েকটা রোগে মানুষের ধ্বংস করে, এই সমস্ত রোগ থেকে বাঁচবার হইলে হুজুরে ফরমান তোমরার কলবরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। কল পরিষ্কার করতাম, কল পরিষ্কার করবার মতো একটা হইল অজু লাগে না, তৈয়মুম লাগে না, গোসল করা লাগে না, শুধুমাত্র আল্লাহর নিদর্শন রে। দিল দিয়া যদি অ্যাকসেপ্ট করেন আর দিলে কইন, দিল দিয়া কইন রে আল্লাহ, ওখান আমরার হাফিজিয়া মুদরসা, আল্লাহ তোমার কালাম শরীফ গরল মাঝে নি ফোড়াও, আল্লাহ তোমার ওখান কালাম শরীফের ঘর ডরাইয়া আর কালাম শরীফের ঘরের সামনে দিয়া অবৈধভাবে কোনো মহিলার লোকে অবৈধভাবে মাত কথা করা ডর করে, আল্লাহ তোমার আবিজিয়া তোমার কালাম শরীফের হেফাজতের ঘরের দারোগিয়া মিশা মাত মারতে ডর করে, আল্লাহ তোমার কালাম শরীফের ঘর সাক্ষী রাখিয়া আমি অবৈধ বাদখামর সাক্ষী দিতাম আমি কেন ডর করে। ও যে তাজিম সম্মান দিলর মাঝে রাখলে আল্লাহ কয়,
অযু লাগতো নাই, গোসল লাগতো নাই, তৈয়মুম লাগতো নাই, শুধুমাত্র সম্মান দিলর মাঝে রাখলে আপনার কল পরিষ্কার হই যায়। কল পরিষ্কার করবার এক ব্যবস্থা হইল আল্লাহর নিদর্শন নিশানি এতগুলোর তাজিম দিলর মাঝে রাখবা। হাজরিনে কারাম আল্লাহর নিদর্শন অকলর মাঝে বড় এক নিদর্শন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুরে জুরে কইনা সুবহানাল্লাহ। হুজুরের প্রতি আপনার তাজিম সম্মান, হুজুরের প্রতি আপনার মায়া আন্তরিকতা ভালোবাসা কেমন আছে? বেশি কেমন আছে? বেশি কইলে কো জানতা কি বেশি? খুব কম মানে কইছেন, জুরে করে কো কানা জানতা কি বেশি? এখন কিছু মানুষ আছেন আরো জানতে কি বেশি মায়ার দাবিদার, এরা কিন্তু যুবক ভাই হলরে সাতাই ভাই যাই ওয়াজর মাফি লগিয়া দাবি করি কইছ নবীর লোকে জানতে কি বেশি আর আমার লোকে রাইট ফোন সাতাই তাই না নি শরম দিবা আইসগু জানতে কি বেশি আপনার নবীর লোকে মায়া না হইলে ইমান কামিল হয় না, জানতে কি বেশি মোহাব্বত রসুলুল্লাহর সাথে না হইলে আপনার ইমান কামিল হয় না। হাজিরিনে কেরাম জাহিরি বাতিনে গুনাহ থাকি যদি আমরা বাঁচিয়া থাকতাম পারি তাহলে আল্লাহর যাতে আমরার লাগি অনেক অফার অফার দিছেন, আল্লাহর যাতে আমরার লাগি অনেক ঘোষণা কর দিছেন, যদি আমরা বাদ খাম থাকি নিজে নিজরে বাঁচাইয়া রাখতাম পারি। ইয়া ইয়া তুহান নাফসুল মুতমাইন্না, যারা নাকি ওই বানফসে মুতমাইন্না এরা কি? ইয়া ইয়া তুহান নাফসুল মুতমাইন্না তুরজিইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ, এখন জাহিরে গুনার থাকিন মানুষ বাতিনি গুনার মাঝে লিপ্ত, বাতিনি গুনা থেকে ফিরাইবার মতো একমাত্র একটা তবিব, একটা তবিব খাম লাগবো, সেই তবিবটা হইল আপনার অন্তরের মাঝে আল্লাহর ডর, আল্লাহর আজাবর ডর যদি জাগা দেন তাহলে আপনি বাতিনি গুনা অকল তাকিন আপনি বাঁচিয়া থাকতে পারবা। আল্লাহ আমরা রে জাহিরি বাতিনি গুনা অকল তাকিন বাঁচিয়া থাকার তৌফিক দেও সারায় কক আমি। এর কারণে আমরা রে আল্লাহর যাতে দোয়া শিখাইয়া দেন। অনেক সময় ওয়াসওয়াসায় মানুষের দিলে নষ্ট করে, করে নি না করে না, ওয়াসওয়াসায় মানুষের দিলের খলুসিয়ত নষ্ট হয়ে যায়, অনেক ওয়াসওয়াসা আছে ওয়াসওয়াসায় দিল নষ্ট করে, এর মাঝে শয়তানের ওয়াসওয়াসা বড় মারাত্মক, শয়তানে দ্বারারে ওয়াসওয়াসা দিয়া বিপদগামী করে। হুজুরে ফরমায় না শয়তানু জাসিমুন আলা কলবি ইবনে আদম, প্রত্যেক বনি আদমর কলবর মাঝে অন্তরের মাঝে শয়তানে আসন ফাতিয়া আছে। ইজা জাকার আল্লাহ খানাসা, আল্লাহর জিকির করলে শয়তান বাকি যায়। এখন আল্লাহর জিকির কোনটা আমরা করতাম? বুখারি শরীফের হাদিস হুজুরে ফরমায় আফদালু যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, কই আফদালু যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ। আরে হাদিস শরীফ আছে আফদালু যিকরে তিলাওয়াতুল কোরআন, হুজুরে আরে হাদিস শরীফ ফরমায় আফদালু যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালু দুআ আলহামদুলিল্লাহ। হাজরিন, উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ শুধুমাত্র হুজুরে ফরমান, এটা আমার কলিমা নয়, আমার পূর্ববর্তী 1,00,000 নতুবা 2,24,999 জন নবী আম্বিয়ার কলমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ। অন্য হাদিসও আছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শরীকা লাহ পর্যন্ত, তবে লা ইলাহা ইল্লাল্লাহর অনেক হাদিস শরীফ আছে আমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে শয়তান আমরার অন্তর থাকিন দূরে সরিয়া যায়। আল্লাহ আমরার তৌফিক দেও সারা কক আমিন। তাকওয়া সম্পর্কে যারা যে পরিমাণ আল্লাহরে ডরাইন, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির খিদমত একজন মহিলা আই আরজ করেন, হুজুর গতকালকে রাত্রিতে আমার ব্যবসার কিছু সামান রেডি করাত লাগছি, দেখি আমার বাড়ির দ্বারে দিয়ে সরকারি একটা রাস্তা, সরকারি রাস্তা দিয়ে একটা রেলি বা জুলুস একটা শান্তি মিছিল যাইতে আছে। সরকারি মিছিলটা রাত্রি বেলা যাইত,
যার কারণে সরকারি কিছু বাত্তি সকল আছে, বাত্তির রোশনি বা আলো আমার ঘরের ছাদ পর্যন্ত আইয়া পৌঁছে গেল। আমি মনে মনে ভাবলাম আমার কেরোসিন কম, আমার বাত্তি জ্বালাইবার ওখাত কম, ছোট মোটো ব্যবসা, সরকারি বাত্তির আলোয় যখন আমার ব্যবসা হয়ে যাব, কারবার হয়ে যাব, আমার মালগুণ রেডি করতাম পার মতে আমার বাত্তি অফ করিয়া সরকারি বাত্তি ব্যবহার করিলাই। আহমদ ইবনে হাম্বল সরকারি বাত্তি ব্যবহার করিয়া যে আমি মাল রেডি করছি, ও মালটা আমার গোলাম দিয়া বাজারও আমি ব্যবসা করছি, বাজারও নিয়ে বেচিয়া হারছি, মাল টেকা আমার কাছে আই গেছে, এখন আপনি ফতোয়া দেন সরকারি বাত্তির আলো ব্যবহার করিয়া আমার বিজনেসটা জায়েজ হইল না না জায়েজ? সুবহানাল্লাহ কইতে নাই, ওটার নাম হইল তাকওয়া। আহমদ ইবনে হাম্বল ফরমান, ও আল্লাহর বান্দি তুমি আসলে পরিচয় দেও, কার মেয়ে কার বোন, কোন জায়গা থেকে আইছো? আল্লাহর বান্দি বড় আদবে ফরমান, আমি এক না কাবিল না চিজ গুনাগার, আল্লাহর এক বান্দি, না বুঝিয়া ভুল কাম করি লাইছি, আমি হইলাম বিশর আল হাফি রহমতুল্লাহ আলাইকির বোন, সুবহানাল্লাহ, বিশর আল হাফি। আহমদ ইবনে হাম্বল ফরমান, বিশর আল হাফির বোন ছাড়া মনে হয় পৃথিবীর জমিন ইলা তাকওয়ার মাসলা জিগার করনে ওয়ালা আর কেউ পাওয়া যাইত না। সুবহানাল্লাহ, ওটার নাম হইল তাকওয়া। হুজুরে ফরমান আত্তাকওয়া হা গুনা, আত্তাকওয়া হা গুনা, যদি আমরা অন্তরের মাঝে সেই ডর হামাই যায় তাহলে আমরা পর্দা করিয়াও গুনার কাম করতাম না। অর্থাৎ মহফিল আইলে এক ধরনের রূপ গঠন, মহফিল বাদে আরেক ধরনের আমরা রূপ গঠন, কোন একটা ওয়াজ মাহফিল ইসারে সোহাবর মাহফিল থাকি, আগামী বছর পর্যন্ত আমরার মাঝে পরিবর্তন দেখা যায় না। এর কারণ ইয়ে থাকলো, আমরা জাহিরি ভাবে দেখাই যে আমরা সমান ভাবে চলিয়ার, যেভাবে টুপি মসলকি রাখা লাগে ওলাও আমরা মসলকি টুপি দিয়ার, যেভাবে দাড়ি ওলাও দাড়ি আছে, যেভাবে মসলকি পাঞ্জাবি পাঞ্জাবি আছে, যেভাবে মুসলমানি চরিত্র আমরার মাঝে ঠিক আছে, কিন্তু বাতিনি হালতে আমরার মাঝে অনেক গুণা আছে। আল্লাহ নিষেধ করেন বাজারু জাহিরাল ইসমে ওয়া বাতিনা, জাহির বাতিন দুইটা গুণাতেই আমরা বাঁচতাম। আল্লাহ আমরারে বাঁচবার তৌফিক দেও সারা হোক, আমিন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস শরীফ আপনারা শুনলে তাজ্জুব হইবা না, কোন বড় গুনাহ কবিরা গুনাহ তোবা না করলে মাফ হয় না। আমরা প্রত্যেকে জানি তোবা না করলে কবিরা গুনাহ মাফ হয় না। হুজুরে ফরমায় নজুর সাথে সাথে সগিরা গুনাহ মাফ হয়, ওজুর পরে আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়া জালনি মিনাল মুতাতাহিরিন ওয়া জালনি মিন ইবাদিকাস সালিহিন। সেই তোবার দুয়ার বদৌলতে আল্লাহ আমরার বড় বড় কবিরা গুনাহ কল মাফ করিয়া দেন। নমাজের মাঝেও বড় এক তৌবার দুয়াস। হুজুরে ফরমান তোমরা দূর শরীফর পরে নামাজের সালাম ফিরাইও না, তোমরার গুনার লাগি তোবার দুয়া দুয়ায় মাসুরা পড়ো, আল্লাহুম্মা ইন্নি ওয়াজ্জালামতু নাফসি জুলমান কাসীরা, আয় আল্লাহ আমি নিজে স্বীকার করি আর আমি আমার নফসের উপরে বেশি বড় জুলুম করছি। কত বড় কথা, আল্লাহ আমি নিজে স্বীকার করি আর আমার মতো নফসের উপরে জুলুম করলে ওলা আর কেউ নাই, আল্লাহ আমি স্বীকার করি আর আমার আপনি মাফ করি দিলে না, আর কে আছে আমারে মাফ করিয়া দিত, আল্লাহ আপনি আমারে মাফ করিয়া দেও। ওলা তোবার দোয়া করার পরে আল্লাহর যাতে তোবার দোয়ার দোয়ায় মাসুরের বদৌলতে কবিরা গুনা আল্লাহ মাফ করিয়া দেন। আর তোবা করা লাগে না, আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি ফতোয়ায় শামীর মাঝে উল্লেখ করেন হাদিস শরীফ, ফরমান হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, যদি কোনো গোলাম, যদি কোনো গোলাম আল্লাহর বান্দা, নবী যে ফরমান আমার উম্মতে কোন মাইয়িতর খেওয়ার কইন্যা আপনারা করার কইন, যেটার মাঝে লইয়া রোয়ানা দেন এটারে করার কইন আপনারা, করার যদি হুজুরে ফরমান করারর বাস বা করারর যেটা আছে ওটা যদি আপনার খান্দর মাঝে লইয়া হাতর মাঝে লইয়া শরীক হইয়া মাইয়িতরে লইয়া মাত্র 40 কদম আটিয়া যাইতে পারেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান 40 কদমর বদৌলতে 40টা গুনাহ কবিরা আল্লাহর যাতে মাফ করিয়া দেয়।
চল্লিশটা গুনায় কবিরা মাফ হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত হল আমরা যারা আছি, আমরা ওয়াজারু জাকিরাল ইসমি ওয়া বাতিনা। যদি আমরা জাকিরি গুনা জাহিরি গুনারে যেমন শরম করি, বাতিনি গুনারে ওলা শরম করাই লওয়া শিখিয়া যাইতাম পারি, তাহলে আমরার কল্প পরিষ্কার হইব। কল পরিষ্কার করবার লাগি অনেক অনেক মাসলা অকল আছে, অনেক সিস্টেম অকল আছে। তো যাই হোক, আমরা অনেকে আশাবাদী আমরার কল পরিষ্কার হইবার লাগি। আমরা যেমন সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি রাখিয়া যাওয়া, বড় সাহেব কিবলা আমরার পীর ও মুর্শিদে আমরার কল পরিষ্কার হইবার লাগিন, ছোট মোটো একটা মেসেজ দেন, যে মেসেজটা ফেসবুকও দুই তিন দিন থাকিন বেজান ঘোরাফেরা করার। কোন মেসেজ? ফুলতলি সাহেব কিবলার সাহেব জাদা আমরার পীর ও মুর্শিদ, বড় সাহেব কিবলা ও যে দানোর খের, ও তা খেরোর মাঝে মাটির আসনোর মাঝে বোয়াত, আর আমরার ওসিয়ত নসিয়ত অত সুন্দর ভাষায় ফরমাই যে আল্লাহ আমরা রে মাটির আসন বইবার তৌফিক দে। ও সুবহানাল্লাহ, ও মাটির আসন বইবার মন মানসিকতা যেদিন আপনার হইব। জাহিরান যত লেবাস আছে, জাহিরান যত কিচ্ছু আছে, জাহিরান যত কিচ্ছু আছে, ইটারে যে সময় আপনি ইনকার করবা ঘৃণা করবা, এটা কিচ্ছু নাই আমার অন্তরের বাই আল্লাহর জাতে চাইবা। যেই দিন ও কথা বিশ্বাস হয়ে দিব আর মাটির আসন বুয়া আপনি শুরু করে দিবা, সেই দিন আল্লাহ রব্বুল ইজ্জতে আপনার আমার দাম রে আরো বাড়াইয়া দিবা। দিবানি না না হাজিরিনে কেরাম, আপনার আওয়াজ দিয়ে আপনি দিবানি না না আল্লাহর জাতে, আল্লাহর জাতে আমরার দাম রে বাড়াইয়া দিবা। যদি আমরা সেই রকম আমরা চলতাম পারি, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সাওয়ারিকুম ওয়ামুআলিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর জাতে বেশক আল্লাহর জাতে কোন মানুষের সুরত সকল, কোন মানুষের লেবাসর বায় সাইন্যা, কোন মানুষের জাহিরি পরেশগারির বায় সাইন্যা, আল্লাহর জাতে মানুষের অন্তরের পরেশগারির দিকে সাইন। অন্তরের পরেশগারি যদি আমরার অন্তর হাসিল করবার হয়, তাহলে বড় সাহেব কিবলার থাকেন সবক নেকুয়া, বড় সাহেব কিবলার শেয়ার দেখার পরে ওটা আপনারা বিবেচনা করেন, সারা দুনিয়ার পীর সাবকলর আসনের নাম গদ্দি নিশিন, বড় সাহেব কিবলার শেয়ার ওর ফিসন দিক না ইটা কাঠা। সুবহানাল্লাহ, কইনা বড় সাহেবর শেয়ার ওর ফিসন দিক কাঠা। তো হাজিরিনে কেরাম, মনে মাশাল্লাহ আমাদের মুআজ্জজ মেহমান, আমি যার ওয়াজ শুনতে আগ্রহী হযরত আল্লামা মুফতি উসমান গনি সালেহী সাহেব দামত বরকাতুহুমুল আলিয়া, উনি মাহফিলে এসে পৌঁছে গেছেন আলহামদুলিল্লাহ। উনার মহামূল্যবান নসিহত এবং মাওয়াইদে হাসানা থেকে অনেক কিছু পাওয়া যায়, সোশ্যাল মিডিয়ার যুগে অনেক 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 মাসালা এবং হানফি মজহব সম্বলিত অনেক মাসালার উনি সমাধান দিয়ে যাচ্ছেন আমাদের মসলকের জন্য, উনি অনেক কাজ করে যাচ্ছেন। শুধু আমাদের মসলক নয়, হানফি মাজহাবের অনেক দরবার শরীফের সাথে উনি সম্পর্কিত। আল্লাহ পাক উনার তকরির উনার মাওয়াইজে হাসানা যেন আমাদেরকে শোনার এবং আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। উনি কিছুক্ষণের মধ্যে মাহফিলে এসে পৌঁছে যাবেন, ডায়েসে আসবেন। মুআজ্জজ হাজিরিন, মুসাফির হিসাবে আপনারা খিদমত আহ্বান করিয়ার, যদি আমরা অন্তরের সাফাইল লাগেন, অন্তর পরিষ্কার করবার লাইন, এক তবিব আছে সদকা কয়রাত করা। সদকা কয়রাত করলে অন্তরের মাঝে পরিষ্কার হয়, অন্তরের মাঝে খলুসিয়ত পয়দা হয়, অন্তরের মাঝে যত গুণা অকল আছে সদকা কয়রাতর বদলা মানুষের কলবে কলবে সালিম পর্যন্ত হয়। তো সদকার বদৌলতে অনেক কিছু ফায়দা হয়, এর মাঝে বিশেষ ফায়দা হইয়া থাকলো গিয়া সদকাতু তারুদ্দুল বালা ও তাজিদুল ওমার। সদকায় বলা দূর হয়, মুসিবত দূর হয় মানুষের, আর হায়াতরে আল্লাহ বৃদ্ধি করিয়া দেন, হায়াত বাড়ে। তো হিসাবে এই হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসাত মাত্র 1000 টাকা দেন ওয়ালা একজন ভাই আসেননি, তাহলে খুশি হইমু মুসাফির হিসাবে ভারতের আসাম থাকি বদরপুর থাকি আইসি হিসাবে 1000 টাকা দেন ওয়ালা একজন মানুষ অন্তত পক্ষে। মাশাল্লাহ, কৌ এক ভাইয়ের নাম কিটা? মাশাল্লাহ ভাইয়ের নাম কিটা আপনি লিখিয়ে নিবা, যে
খালেদ আহমদ ভাই 1000 টাকা দিব, আল্লাহ তুমি কবুল করো স্যার, এখন আমিন। মাশাআল্লাহ, পোস্টার দাতা সৈয়দ তফজ্জুল আলী সাহেব, লন্ডন প্রবাসী, মাশাআল্লাহ, পোস্টার আগামী বছরের পোস্টার দিবা, আলহামদুলিল্লাহ। লন্ডন প্রবাসী সৈয়দ তফজ্জুল আলী সাহেব, এই বছর পোস্টার লিফলেট তাই দিছো, আগামী বছরও তাই পোস্টার দিবা। আর খালেদ ভাইয়ের মতো আল্লাহ আর ইলা কোনো সাহসী কেউ নাইনি, ইলাহ যুবক মুসাফিরের কথারে কবুল করছেন, মুসাফিরের কথারে সম্মান দিতে গিয়া ইলা আর কেউ নাইনি অন্তত পক্ষে। মাশাআল্লাহ, সাবুর নাম জানিয়া নাই চাদক, মাশাআল্লাহ। আর এক যুবক, আর এক ভাই, মাশাআল্লাহ সৈয়দ লুকমান সাহেব 1000 টাকা দিবা, আরো এক যুবক ভাই 1000 টাকা নগদ দিছ, আরো এক দুইজন থাকলে কইলাই আমরা মুখতসর দোয়া করি লাইম, আর মুআজ্জজ মেহমান হয়ে গেছেন, দীর্ঘায়িত করলে আপনারা তাহলে কষ্ট হইব, আপনারা কষ্ট হইব। আরো এক দুইজন দেখি চাইন, অন্তত পক্ষে বহু দূর থাকি আইসি, আপনারা অনেক তারিফ, অনেক কথাবার্তা, অনেক আলোচনা শুনছি, আল্লাহ পাকে আপনারা ইবাদত বন্দেগীর মাঝে আরো খলুসিয়ত, আরো দান খয়রাতের মাঝে আরো আরো খলুসিয়ত আল্লাহ দান করতা, আপনারা আরো আগ্রহী হইতা। আরো এক দুইজন থাকলে তাড়াতাড়ি কইলে কয় 1000 1000 দেনাওয়ালা আইলে, একজন দুইজন ভাই পাইলে দোয়া করি লইতাম, আল্লাহ পাকে তৌফিক দিতা। উঠাউটি করবা না, যেহেতু মুআজ্জজ মেহমান আপনারা, আকাঙ্ক্ষিত মেহমান আপনারা, সামনে মূল্যবান তকরির রাখবা, আমি আর দীর্ঘায়িত করতাম চাইয়ার না। আচ্ছা, মুআজ্জজ মেহমানের তো আপনারা দেওয়ার চেষ্টা করবা, তো এবারি সাহ 1000 টাকা দিবা, আল্লাহ তুমি কবুল করো সারে, এখন আমিন। আরো একটু আওয়াজ দিয়ে উচ্চারণ করি, আল্লাহুম্মা আমিন। জি, মাশাআল্লাহ, কিতা নাম? নুরুদ্দিন। নুরুদ্দিন সাহেব, তাই 1000 টাকা দিবা, আরো এক দুইজন যদি দেখুন ভাই, তাহলে মাদ্রাসার লাগিন, আল্লাহর কালামুল্লাহ শরীফর খিদমতগা, এটা দরসগায়ে রসুল, হুজুরে ফরমান আল মাদ্রাসাতু বাইতি, হুজুরের দরসগার লাগে আপনারা মহব্বত দেখাইতে একটু কম লাগে আমার কাছে, যাই হোক হুজুরের প্রতি আপনারা জান থাকি বেশি মায়া আছে কইছেন, অন্তত পক্ষে 1000 পারইনা 500টা টাকা দিয়াও আল্লাহর নবীর দরবারও তো এই খবর পৌঁছিব, আল্লাহর নবীর দরবারও এই খবর পৌঁছিব যে আমার উম্মত হলোর নেকামল যখন পৌঁছে, তখন হুজুরে ফরমান হামিদুল্লাহ, আমি শুক্রিয়া আদায় করি। সেই হিসাবে আপনারা আল্লাহর হাবিবর বাগান দরসগার লাগিন আপনারা পারলে 500 বলা দেয়, ব্যবসায়ী মখলিস আলী সাহেব, তাই 1000 টাকা দিবা, আল্লাহ তুমি কবুল করো স্যার, এখন আমিন। মাশাআল্লাহ, মুজিবুর রহমান আকুল সাহেব 2000 টাকা দিবা, আল্লাহ তুমি কবুল ফরমাও স্যার, এখন আমিন। আর এক দুইজন আসুননি, নবীর প্রতি তো আমরা জান বড় মহব্বত, আমরা মহব্বত দেখাই প্রত্যেক প্রিয়ডো, আপনারা বাংলাদেশবাসী নবীর প্রতি মহব্বত দেখাইছেন, যত ঝড় তুফান, যত অন ইসলামিক, যত ইসলামের উপরে হামলা, যত নবীর উপরে হামলা, ফ্রান্সর নাকুলার বিরোধিতা, আমরা সুষমা স্বরাজের বিরোধিতা, আইতা বাংলাদেশের মুসলমানের প্রতিবাদ করছেন, আমরা আসাম তাইন দেখছি পাইছি সোশ্যাল মিডিয়ার যুগে মাথা যান না, তো যাই হোক হাফিজ নুর হোসেন সাহেব 1000 টাকা দিবা, আল্লাহ তুমি কবুল ফরমাও সার, আমিন। আর দীর্ঘায়িত করতাম চাইয়েন না। আরো এক দুইজন ভাই থাকলে 500 1000 টাকা দেনাওয়ালা যদি থাকেন, তাহলে কইলেন মখতসর এক দোয়া কইলেই মু আল্লাহ পাকে আমরারে যারারে তৌফিক দিছেন, এক দুইজন ভাই উচ্চারণ করলে হয়তো দোয়া কইলেই মু সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি ওয়াসহাবিহি ওয়াসাল্লাম। হাফিজ মাশাআল্লাহ, হাফিজ রিমন তান ভাই বড় এক মুসিবত আছেন, 1000 টাকা দিয়েছেন, দোয়া চাইছেন আল্লাহ তোমার বন্দার মুসিবত আসান করি দে সরা হোক আমি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, আব্দুর রহিম সাহেব 1000 টাকা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। রায়হান আহমদ, পিতা মধু মিয়া 1000 টাকা দিবা, আল্লাহ তুমি কবুল করো সার, এখন আমিন। ও সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
وعلى آله وأصحابه وسلم سبحانه وتعالى آمين اللهم آمين اللهم صل على سيدنا ومولانا محمد ما اختلف الملوان وتقبل الأسران وكرر الجديدان واستقبل الفرقدان بلغ روحه وأرواح أهل بيته من التحية والسلام وبارك وسلم عليه تسليما كثيرا كثيرا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب اللهم يا قاضي الحاجات اللهم يا شافي الأمراض اشفي مرضانا يا كريم يا الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين الله তোমার হাবিবর দরসগার ডাকে আমরা সাড়া দিছি আল্লাহ তোমার হাবিবর গোলামী তোমার গোলামী তোমার হাবিবর ইত্তেবা তোমার ইত্তেবা তোমার হাবিবর ইতাআত তোমার ইতাআত আল্লাহ তোমার হাবিবর গোদরসগার ডাকে সাড়া দিছি নিশ্চয় তুমি খুশ হইবা মনে করি ইয়া আল্লাহ ইজা যুকিরতু যুকিরতা মাই তোমার হাবিবর জিকির করলে তোমার জিকির হই যায় ওলা আসল ইয়া তোমার হাবিবর দরসগা তাইছি গুনার বুঝা লইয়া আমরা রে আলে মাফিল রে গুনা থাকি মাসুম বানাইয়া বিদায় দেও ইয়া আল্লাহ আল্লাহ আমরা রে মাফ করিয়া দেও আল্লাহ আমরার জিন্দা মুর্দা মা বাপ রে মাফ করিয়া দেও আল্লাহ আমরার ধরার মা বাবা কবরের গড়া তন্দাইল কবরের গড়াত মা বিলর সব দি আমরার মা বাবার কবর ডের নৌকালোকিত করি দেও ইয়া আল্লাহ আল্লাহ তোমার মকবুল বন্দা উফাজুল হাফিজ হাফিজ আলাউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির দরাজাত বুলন ফরমাও তোমার মকবুল মাহবুব বন্দার ফয়জাত দি আমরারে মুস্তফিজ করি দেও ইয়া আল্লাহ আল্লাহ তোমার মকবুল ওলি মকবুল বন্দার জাহিরি ফয়সতাকে আমরা মাহরুম বাতিনি ফয়সতাকে আমরা রে এলাকাবাসীর মাহরুম করিও না ইয়াত্রা ভর তামাম মুর্দে গানোর রে পাকো এই মাহফিলুর সোয়াব পৌঁছাইয়া দেও আল্লাহ আলে মাহফিল লইয়া মুসাফিরের হালত ভিখারিয়াত বাড়াইছি কুজিয়ার আল্লাহ যারা তোমার বন্দা হলে সদকা খয়রাত করছেন তামামর সদকা খয়রাত রে কবুল ফরমাও খাসাতান যারা বিদেশের জমিন থেকে মাদ্রাসার লাগি 38 লক্ষ টাকা দিয়া সহযোগিতা করছেন দেশে বিদেশে সবাই আয় আল্লাহ তোমার বন্দা হলরে খলুসিয়তর সদকা রে কবুল ফরমাও তোমার বন্দা হলরে বিদেশের জমিন হর কিছু মরাফাত বালাইয়া তাকি মাহফুজার মামুন রাখিও ইয়া আল্লাহ তোমার বন্দা অখলি নিশ্চয়ই মাদ্রাসার প্রতি মহব্বত থাকে সহযোগিতা করিয়া যাইতরা তোমার বন্দা অখলরে দুনিয়া আখেরাতের কোন গাঠ তুমি শর্মিন্দা করিও না আল্লাহ জন্ম নিয়া তোমার হাবিবর হাবিব রে দেখছি না তোমার হাবিবর চেহারায় আনোয়ার দেখাইছো না আল্লাহ তোমার হাবিবর চেহারায় আনোয়ার না দেখাইয়া আমরা রে মাটির তুলে নিও না আল্লাহ মরণের কঠিন সময় তোমার হাবিবর চেহারা আনোয়ার আমরার চোখের সামনে হাজির করিও আর আমরার জবানে দিয়ে কলমা জারি করি দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আমিতনা আলা সুন্নতি ওয়াল জামাতি ওয়াস শৌক ইলা লিকাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম আয় আল্লাহ পরদানিশীন মাহবুব নখলর দিলর আশারে নেক বানাওয়ার পুরা করিয়া দেও আমরার যুবক যুবতী যারা জাহিরি বাতিনি গুনার মাঝে লিপ্ত আছেন দেখছি আমরা বেশিরভাগ বাতিনি গুনার মাঝে আমরার অনেক যুবক যুবতী অনেক মাহবুব লিপ্ত আছেন ইয়া আল্লাহ আমরার পরদানিশীন মাহবুব নখল আমরার যুবক ভাই হল আয় আল্লাহ তোমার হাবিবর উম্মত হলরে জাহিরি বাতিনি গুনা থেকে হেফাজত ফরমাও ও জারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা ও আয়াতুর ডরে আমরার অন্তরের মাঝে খৌফ পয়দা করিয়া দেও আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আমরার এই মাহফিলর প্রত্যেক রে জীবনে একবার পাক মদিনায় নিও
তোমার হাবিবর রোজা তোর দেখাইয়া আমরার জান ঠান্ডা করিয়া দিও। এই মাদ্রাসার খিদমতগার কমিটির খিদমতগার এলাকাবাসী প্রত্যেক খায়াত দান ফরমাও, ব্যবসায়ী অগলোর ব্যবসার মাঝে বরকত আনায়াত ফরমাও, বিমারী অগলোর সিপায়া জিলায় দায়ী মাতা ফরমাও। ও আমরার পীর মুর্শিদ সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি রোজাতেই মাহফিলর সওয়াব পৌঁছাইয়া দেও। ও ফাওয়েদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। وصلى الله تعالى على النبي الحبيب الكريم وعلى آله وأصحابه أجمعين، آمين آمين آمين. السلام عليكم. سبق لنا الخدمة.